আমি শ্রীদাত্রী মিশ্র। আজকে আমি আপনাদের পঞ্চতন্ত্র গল্প থেকে কাক ও কেউটের গল্পখানি পড়ে শোনাবো। এক বটগাছে বাসা বাঁধে বাস করতো একজোড়া কাক। সেই গাছেরই তলার দিকে একটা কুটুরি থাকতো এক কেউটে। কাক বউ যতবার ডিম পাড়ে ততবারই কেউটে এসে ডিমগুলো খেয়ে যায়। কেউটের সঙ্গে কাকেরা পেরে উঠবে কি করে, তাই মনের দুঃখে তাদের দিন কাটে। কাছেই অন্য এক গাছের ডালে তলায় মাটির গর্তে থাকতো কাকেদের প্রিয় বন্ধু শিয়াল। শিয়াল শিয়াল আবার যখন কাকবউর ডিম পাড়ার সময় হলো, তখন দুজনে মিলে গেল শিয়াল বন্ধুর সঙ্গে দেখা করতে। শিয়াল তো বন্ধু কাক আর তার বউকে পেয়ে আহ্লাদে আটকানা। আদর করে বসিয়ে বলল, কতদিন পরে এলি, তা তোমাদের খবর সব ভালো তো? শিয়ালের কথায় কাক বউ দুঃখে সুখে ঠুংরে কেঁদে উঠল। কাক তখন ঘরের শত্রু কেউটের সব বৃত্তান্ত খুলে বন্ধুকে বলল। শিয়াল বলল, বন্ধু, দুঃখ করো না, বিপদের সময় এসেছো বন্ধুর কাছে। আমি আমার সাধ্যমতো তোমাদের সাহায্য করব। তবে একটা কথা কি জানো? কেউটে বলে, কথা, একে ঘায়েল করতে হবে বুদ্ধি দিয়ে। শোনো, কালই শহরে গিয়ে কোনো বড় লোকের বাড়ি থেকে একটা সোনার হার তুলে নিয়ে এসে কেউটের বাসায় ফেলে দাও। তারপর দেখো মজাটা কি হয়। যেমন যেমন বললাম সেভাবে কাজ করো গিয়ে। তারপর পরের দিন কাকেরা দুজন মিলে গেল শহরের রাজার বাড়িতে। রাজবাড়ির মেয়েরা সেই সময় পুকুর ঘাটে গয়না টয়না খুলে রেখে চান করছিল। দামি পাথর বসানো গয়নাগুলো রোদে লেগে ঝলমক করছিল। পাতার আড়াল থেকে কাকবউ আগে চারপাশটা ভালো করে দেখে নিল। তারপর শোঁ করে গিয়ে ছোঁ মেরে একটা ভারী গয়না তুলে নিয়েই আকাশে উড়ল। রাজকন্যার সখী দেখতে পেয়ে হই হই ধর ধর বলে চিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে লাঠি সোঁটা নিয়ে লোকজন ছুটল পিছন পিছন। কাকবউ উড়ে এসে কেউটের কোটরের উপর ঝুপ করে ঠোঁটের হাড়টি ফেলে দিল। তারপর পেছনের গাছের পাতার আড়ালে গা ঢেকে বসে রইল। ততক্ষণে রাজবাড়ির লোকজন গাছতলায় ছুটে এসে জড়ো হয়েছে। কেউটের কোটরের বাইরে হাড়ের খানিকটা ঝুলেছিল। গর্তে বসে কেউটে ফোনা তুলে দুলছে, তাও দেখতে পেল তারা। লাঠি সোঁটা নিয়ে কয়েকজনে মিলে তখন গাছে উঠলো, পিটিয়ে মারলো কেউটেকে। তারপর লাঠির ডগায় মরা সাপটাকে তুলে ছুঁড়ে ফেলে দিল জঙ্গলে। আর হাড় নিয়ে চলে গেল হই হই করতে করতে। নমস্কার, এটা ছোট্ট বন্ধুদের জন্য আমি ছোট এই গল্পটি পড়লাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, পরের গল্পে আবার আসছি।